আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চ্যানেল এসএসকে টেক ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে যে অ্যাপটি নিয়ে আসব সেই অ্যাপটির নাম হচ্ছে যে স্পিকার বুস্ট। অ্যাপটি আমরা অনেক সময় ভালো মোবাইল ইউজ করি, তো ভালো মোবাইলে অনেক সময় দেখা যায় যে লাউড স্পিকারের সাউন্ড বা ভলিউম কম থাকে। তো এই ক্ষেত্রে সলিউশন দেওয়ার জন্য আমি একটা অ্যাপ শেয়ার করছি যে অ্যাপটির নাম হচ্ছে যে স্পিকার বুস্ট। আপনারা প্লে স্টোরে পাবেন। এখন আমি প্লে স্টোরে এন্টার করলাম এবং প্লে স্টোরে আমি স্পিকার বুস্ট লিখে সার্চ দিব। এই যে স্পিকার বুস্ট, এটা লিখে যখন সার্চ দিবেন তখন ফার্স্ট যে অ্যাপটা আসবে সেটাই হচ্ছে যে স্পিকার বুস্ট। এখানে আমার অবশ্যই ইনস্টল করা আছে, অবশ্য আমাকে এখানে ওপেন শো করবে। সরি ফর ইন্টারাপশন মেসেজ। এই যে এখানে আমাকে শো করছে যে এখানে স্পিকার বুস্ট আমার ইনস্টল করা আছে, যার কারণে এখানে আমাকে ওপেন করতে বলছে। যে আমি ওপেন করলাম। ওপেন করার সাথে সাথে এখানে আমার একটা ওয়ার্নিং আসলো যে এখানে আমি ইয়েস করে দিব স্পিকার বুস্ট অ্যাপের। ইয়েস করার পর ওকে করে দিব। ওকে করার পর এখানে আমরা নিচে গেলে এখানে ওকে আছে, ওকে করে দেব। এখন আমি স্পিকার বুস্ট অ্যাপটাতে ঢুকলাম। ঢোকার পর এখানে দেখতে পাচ্ছি যে বুস্ট 0% লেখা। ওয়ার্নিং, প্লেইং অডিও অ্যাট হাই ভলিউমস মে ড্যামেজ স্পিকারস অর হিয়ারিং। All use is at your own risk. Particularly beware of boosts above 40%, especially with music. মানে 40%টা হচ্ছে যে আমার এটার জন্য সহনশীল। তো আমি এই সেটিংস লগোতে ক্লিক করলাম। এই সেটিংসে চলে যাব। তো এই সেটিংসে চলে যাওয়ার পর আমরা এখানে যদি ভলিউম কন্ট্রোল ওকে করতে চাই তাহলে ভলিউম কন্ট্রোলকে ক্লিক করে দেব। আর নোটিফিকেশন বারে এখানে অলওয়েজ শো করবে। আমি এখানে নেভার দিয়ে রাখি, যে আমার অনেক সময় নোটিফিকেশন অনেক জমা হয়ে যায়, এই কারণে নেভার দিয়ে রাখছি। আর এখানে রিমুভ ওয়ার্নিং দিতে পারেন, যে সবসময় ওপেন করলে দেখা যায় যে ওয়ার্নিং শো করতে পারে, এই কারণে আমি ওয়ার্নিংটা রিমুভ করে দিলাম। আর ম্যাক্সিমাম ভলিউম অ্যালাউড বুস্ট হচ্ছে যে বি এক্সট্রা কেয়ারফুল উইথ বুস্ট অ্যাবভ 40, ইভেন 40 অর লেস ক্যান বি ডেঞ্জারাস। মানে এটা হচ্ছে যে এখানে দেওয়া আছে আমার 60%, তো আমার সহনশীল মাত্রা হচ্ছে যে 40%, তো আমি এখানে 40% দিয়ে রাখলাম। এবার ক্যান্সেল করে ব্যাকে চলে আসুন। এখন ব্যাকে আসার পর আমার মোবাইলটা এখন সাইলেন্ট মোডে নেই, জেনারেল মোডে আছে। জেনারেল মোডে থাকার কারণে এখানে ভলিউম 87% শো করছে, তো 87% করে দিলাম। আর বুস্ট যদি আমি যেহেতু আমি হেডফোন ইউজ করতেছি, তো বুস্টটা এখানে 40%। যখন আমরা হেডফোন ইউজ করব তখন আমরা বুস্টটা 0% করে দিব। বুস্টটা সবসময় 0% করে দিব যখন আমরা হেডফোন ইউজ করব। আর যখন আমরা হেডফোন খুলে ফেলবো তখন আমরা বুস্টটা 0 থেকে 40% করে দেবো, একবারে ফুল করে দেবো। তাহলে দেখা যাবে যে আপনারা যখন মোবাইল ইউজ করবেন তখন দেখা যাবে যে মোবাইল ইউজ করার পাশাপাশি যে অনেক সময় আমরা ইন্টারাপশন হই, যে হাই কি হলো, ফোন আসলো অথচ টের পেলাম না। তো এই সমস্যার সমাধানের জন্য আমি এই অ্যাপটি আপনাদের সামনে নিয়ে আসলাম। তো অ্যাপটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।